আসসালামু আলাইকুম, স্বাগতম ভ্যারিয়েশন টেকের সঙ্গে আছি আমি আশিকুর রহমান। প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো একটা বোম মাইক্রোফোন। সো প্রিয় দর্শক, আপনারা যারা ইন্টারভিউ নিতে চাচ্ছেন বা ইন্টারভিউ টাইপের ভিডিওগুলো ইউটিউবে বেশি আপলোড করেন, তাদের জন্য কিন্তু এই মাইক্রোফোনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, বা কম বাজেটের মধ্যে আপনাদের জন্য এটা কিন্তু একটা বিগ সলিউশন হতে পারে। আসসালামু আলাইকুম, স্বাগতম ভ্যারিয়েশন টেকের সঙ্গে আছি আমি আশিকুর রহমান। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পায়ে থাকবেন। এই বোম মাইক্রোফোনটার মডেল হচ্ছে EM2800A। সো প্রিয় দর্শক, কম বাজেটের মধ্যে এটা একটা সেরা বোম মাইক্রোফোন, যেটা আপনার কাজে আসতে পারে। সো প্রিয় দর্শক, এটা আমরাও নিয়মিত মাঝে মাঝে ব্যবহার করি, সব সময় না, যখন আমরা ইন্টারভিউ নিই তখন কিন্তু এটা ব্যবহার করি। সো এটার প্রথম থেকে শেষ পর্যন্ত এটা কিনা কি আপনার জন্য প্রয়োজন হবে, বা এটা কিনলে কি আপনি উপকৃত হবেন কিনা, এর প্রত্যেকটা বিষয় কিন্তু আমি দেখিয়ে দেবো একদম হাতে ধরে ধরে। সো প্রথমে আমরা এটাকে আনবক্সিং করব, এটার মধ্যে কী কী পাচ্ছি সেটা একটু দেখে নিব। এটা একটু আনবক্সিং করার সময় এটা খোলার পরে এমন একটা কাগজ পেয়ে যাবে, এটা আমি ফেলে দিচ্ছি। ওকে, এরপরে প্রথমে যে জিনিসটা হাতে পাচ্ছি আমি, এখানে কয়েকটা মাউন্ট দেওয়া আছে। সো এটা হচ্ছে আপনি ইচ্ছা করলে বিভিন্ন স্ট্যান্ডে ব্যবহার করতে পারবেন, সেই একটা মাউন্ট দেওয়া আছে। এরপরে এটা হচ্ছে আপনি যখন যখন নাটক ফিল্মের কাজ করবেন তখন লম্বা একটা স্ট্যান্ড নিয়ে নেবেন, তখন এটার মধ্যে আপনি এটাকে ব্যবহার করবেন, আটকানোর পরে এটা দিয়ে কিন্তু কাজ করতে পারেন। দুইটা কিন্তু আপনি মাউন্ট পেয়ে যাচ্ছেন এর মধ্যে। ওকে, এরপরে আমাদের হাতে আসছে একটা পপ ফিল্টার, যেটা হচ্ছে সাউন্ডটাকে আপনার ক্লিয়ার শোনার জন্য, বাইরের যে আপনার বিভিন্ন বাতাসের সাউন্ড রয়েছে সেই সকল সাউন্ডগুলো কিন্তু আপনার নয়েজটাকে রিমুভ করার জন্য এটা কিন্তু ভালো একটা কাজ করবে, এটা ব্যবহার করা যেতে পারে। এছাড়া এর সাথে একটা বুম মাইক্রোফোন পেয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছেন যেটা লম্বা একটা মাইক্রোফোন। সো এটার মধ্যে কয়েকটা মোড রয়েছে, একটা হচ্ছে টেলি মোড, একটা নর্মাল মোড, আর একটা হচ্ছে অফ মোড। সো অফ করে রাখলে এটা অফ থাকবে, পাশাপাশি এইখানে নর্মাল মোড যদি আপনি চাপেন তাহলে কিন্তু বাইরের সাউন্ডগুলোও নেবে, পাশাপাশি কিন্তু আপনার সাউন্ডটাও নেবে। এরপর হচ্ছে টেলি মোড, যেটা এটা হচ্ছে আপনি যেটা সুইচ করে রাখেন তাহলে শুধু এই মাথায় সাউন্ডটা নেবে, একদিক থেকে সাউন্ড নেবে, পাশাপাশি অন্যান্য দিক থেকে সাউন্ড কিন্তু এটা নিচ্ছে না। সো এরপরে এটা রাখার পরে দেখতে পাচ্ছেন যে এইখানে একটা বড় সড়ো একটা কেবল পেয়ে যাচ্ছি। এই কেবলটা হচ্ছে মূলত অনেক বড়, যেটা দিয়ে কিন্তু আপনি আপনার ইন্টারভিউর কাজটা শুরু থেকে শেষ পর্যন্ত চালিয়ে দিতে পারবেন। এরপরে এটাকে যদি মোবাইলে ব্যবহার করতে চান তাহলে মোবাইলেও এটা ব্যবহার করতে পারবেন, তবে সব মোবাইলে কিন্তু এটা সাপোর্ট নাও করতে পারে, এজন্য আপনাকে অবশ্যই দেখে নিতে হবে যে আপনার ফোন এটা সাপোর্ট করে কি না। এই জন্য একটা কনভার্টার নিতে হবে, 3.5mm জ্যাক যেটাকে বলা হয়, এখানে একটা কনভার্টার রয়েছে, এই কনভার্টারটাকে কিন্তু আপনাকে ব্যবহার করতে পারবেন। এছাড়াও বয়ার অনেক সুন্দর সুন্দর কনভার্টার রয়েছে যেগুলো কিন্তু আপনি অনলাইন থেকে নিতে পারেন। সো এটা গেল। এছাড়া এর পাশে একটা ইনস্ট্রাকশন ম্যানুয়াল রয়েছে। সো এই ম্যানুয়ালটা যদি পড়ে নেন তাহলে কিন্তু এটা চালানোর জন্য আপনাকে আর কোনো বিড়ম্বনায় পড়তে হচ্ছে না। সো প্রিয় দর্শক, আমরা একটু সাউন্ডটাকে টেস্ট করার চেষ্টা করব। তার সম্পর্কে আমার মন্তব্য হলো, আপনি দেখেন ভারতীয় মহাদেশে ডাক্তার জাকির নায়েক, উনি কিন্তু কোনো মাদ্রাসা বা শিক্ষা প্রতিষ্ঠানতে দিন এলেম শিক্ষা করে নাই। উনি একজন ডাক্তার মানুষ, উনি কিন্তু সারা বিশ্বে এখন ইসলাম প্রচার করতেছে। তাইলে আপনি আবু তোহা আদনানকে কীভাবে আপনি সমালোচনা করবেন? উনি যদি ওই শিক্ষায় শিক্ষিত হইতে পারে, দিনের কথা বলতে পারে, এটা থেকে আপনি ভালোভাবে নেন।